এই দেখুন বন্ধুরা, আপনারা এখন যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটায় করে এখানকার সুন্দরবনের মৎস্যজীবী মানুষরা নদীতে জাল ফেলতে যায়। আমরা সেই জালটা এখন দেখাচ্ছি। এই হলো সেই জাল, যেই জালে আমাদের মাছগুলো ধরা হয়, বড় বড় মাছ, যে নদীর যে মাছগুলো সব এই জালে ধরা হয়। এই আমাদের নৌকা, এই নৌকা করে নদীর মাঝখানে বা কানায় বা অন্য কোনো নদীতে গিয়ে আমাদের মাছগুলো ধরা হয়। সেগুলো আমাদের বাইরের ওখানে পাঠিয়ে দেওয়া হয় আমাদের সুবিধা দেওয়ার জন্য। আমাদের এখানে দেখুন অনেকগুলো নৌকা আছে, এইসব নৌকায় করে আমাদের এখানে মাছ ধরতে যায়।